আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। এই কনকনে ঠান্ডায় আসলে একটু গরম গরম খাবার আর নাস্তা রেসিপিটাই আমার মনে হয় বেশি ভালো লাগে। তো সেদিন বাইরে থেকে নাস্তা নিয়ে আসছিলাম। নাস্তা তৈরি করতে ভালো লাগছিল না, একটু ঝামেলা ছিল। বাচ্চাদের পরীক্ষা, পড়াশোনা, বেশ কিছুদিন প্রায় ২ সপ্তাহ আগের ঘটনা। তো বাইরে থেকে নাস্তা নিয়ে আসা হলো, সবাই নাস্তা খেতে বসলাম। সবচাইতে আকর্ষণীয় যেটা ছিল চিকেন ফ্রাই। বাইরের চিকেন ফ্রাই তো একটু মুচমুচে ইয়ামি হয়। তো সেটা বাচ্চারা খেতে গিয়ে দেখলো যে এটা ভালো লাগছে না, টেস্টি না। আসলে আনতে আনতে মনে হয় অনেক দেরি হয়ে গিয়েছিল, ঠান্ডা হয়ে গিয়েছিল, অথবা হয়তোবা সকালবেলা বানিয়ে রেখেছিল, যদিও ওরা গরম করে দিয়েছিল। কিন্তু আমরাও খেয়ে দেখলাম যে আসলে খাওয়া যাচ্ছে না, একেবারেই টেস্টি না। যাই হোক, বাচ্চারা 2টো পিস খেয়ে নিয়েছে, আর 2টো পিস যেটা আমাদের বড়দের জন্য ছিল সেটা আসলে এক কামড় খেয়ে বুঝলাম যে আসলে এটা খাওয়া যাবে না, এটা আসলে খাওয়ার যোগ্য না। এতটা খারাপ হয় না সাধারণত। আর তার থেকে ঘরের আমার বাচ্চারা বলছিল তোমার হাতে তৈরি চিকেন ফ্রাই তো এর থেকে অনেক গুণে মজা, বাইরের এই ফ্রাইটা ভালো লাগছে না। তো এখন কি করবো, এগুলো তো ফেলে দেওয়া যায় না, নষ্ট হয়নি, নষ্ট হলে তো ফেলে দিতাম, নষ্ট হয়নি। আর যে দোকান থেকে আনি প্রায়ই এখান থেকে আনা হয় এবং অভিজ্ঞতা আছে, এই দোকান সাধারণত খারাপ কিছু দেয় না। তো কি করলাম, চিকেন ফ্রাই দুটো অনেক বড় সাইজের ছিল। তো 2টো চিকেন ফ্রাই না ফেলে দিয়ে এটা আমি এভাবে ছাড়িয়ে নিয়েছি মাংস, এবং বাইরের যে পুরটা, বাইরের যে কোটিংটা মুচমুচে, সেটাও কিন্তু এটার সাথে মিক্স একদম হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি। তারপর একটু চামচ দিয়ে, কাঁটা চামচ দিয়ে একদম আলগা আলগা করে নিয়েছি চিকেনটা। এখন এই চিকেনটাকে আমি রান্না করে রাখবো পুর হিসেবে, যাতে আমি ব্যবহার করতে পারি যে কোনো রান্নায়। তো এই জন্য 2টো আলু নিয়েছি, খোসা ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি, আর 2টো গাজর। এই সিজনে যা পাওয়া যায়, যে কোনো সবজি, আপনার হাতের কাছে যে কোনো সবজি দিয়ে এটা চিকেন পুরটা করতে পারেন। তো এরকম একটা গ্রেটারে চিকন করে আমি আলু আর গাজর 2টো গ্রেট করে নিচ্ছি, একদম চিকন সেমাইয়ের মতো। দেখতেও খুব সুন্দর লাগে এবং খুব মিহি করে গ্রেট করে নিচ্ছি। আজকে আমি যে চিকেন পুরটা বানাবো, এটা নরমালি মুরগির মাংসের যে বুকের যে মাংসটা, হাড় ছাড়া মাংস, সেটা দিয়ে আমি করে থাকি। সেটা দিয়ে চিকেন পুর বানিয়ে ফ্রিজে, ডিপ ফ্রিজে রেখে দিই বক্সে করে। যখনই কোনো চিকেনের আইটেম করি তখন কিন্তু বের করে খুব সহজে করে নেওয়া যায়। তো এই চিকেনটাতে যে রান্না করাই ছিল, তারপর আমি ভেজিটেবলস অ্যাড করে নিয়ে আরও মজাদার করে একটা পুর বানিয়ে নেব। তো আলুটা গ্রেট করা হয়ে গেছে, এখন গাজরটাও গ্রেট করে নিচ্ছি, এরকম চিকন চমৎকার করে গ্রেট করে নিচ্ছি। গাজর আর আলু গ্রেট করা শেষ। আর কাটিংগুলো আর কিছু দেখালাম না। আর পেঁয়াজ কেটে নিয়েছিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, তো সেগুলো আমি এমনিতেই দেখিয়ে দিচ্ছি, অফ ক্যামেরায় করে নিয়েছিলাম। এই তো কাঁচামরিচগুলো ছোট ছোট করে কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর এখানে আদা পেস্ট, রসুন পেস্ট, আর আছে ধনেপাতা, কাঁচামরিচের পেস্ট, বলা যায় যে ধনেপাতার চাটনি এটা। আর হচ্ছে বাঁধাকপি বা পাতাকপি, যে যেটাই বলেন না কেন, পাতাকপি 1 বাটি নিয়েছি, আর 1 বাটিতে অর্ধেক হচ্ছে আলু কুচি আর হচ্ছে গাজর কুচি। আর এই তো এই চিকেনটা। তো এটা দিয়ে এখন আমি একটা রান্না করব, একটা রেসিপি করব, একটা চিকেন পুর বানিয়ে নেব। প্রথমে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম, অল্প করে সয়াবিন তেল দিয়ে, এখানে তেলটা হালকা একটু গরম হলে 5 ফোড়ন দিয়ে দিলাম, এক চা চামচ পরিমাণ, আর দিয়ে দিলাম অল্প একটু জিরে গুঁড়ো। 5 ফোড়নটা একটু মুচমুচে করে ভেজে নিব। একটু সাবধান থাকতে হবে, কিন্তু অল্প আঁচে দিতে হবে, তা না হলে এগুলো থেকে ফুটে শরীরে গায়ে লাগবে, ফুটে আসবে, তেলের মধ্যে ফুটে এগুলো, 5 ফোড়নের যেই আইটেমগুলো আছে। আর তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ব্রাউন কালার হয়ে আসলে আদা পেস্ট, তারপর রসুন পেস্ট, আর হচ্ছে ধনেপাতার যে চাটনিটা সেটাও দিয়ে দিলাম। এই মুহূর্তে আসলে আমার হাতের কাছে ধনেপাতা নেই, কাঁচা টাটকা ধনেপাতা নেই, তো এটা ফ্রিজ থেকে বের করেছিলাম, ধনেপাতা চাটনি করা থাকে এরকম। বাস এগুলো আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি তেলের মধ্যে।
আর একটু কাঁচামরিচ দিয়েছি, যে কাঁচামরিচ কেটে রেখেছিলাম 8-10টা কাঁচামরিচ কেটে নিয়েছিলাম একটু ঝাল ঝাল করব, তো এখানে অর্ধেকটা কাঁচামরিচ কুচি দিয়েছি, আর বাকি কাঁচামরিচ কুচিটা আমি রান্নার শেষে দিয়ে নেব। এই তো হয়ে গেল। তেলে ভেজে নেওয়ার পর, মশলাগুলো ভালো করে ভেজে নেওয়ার পর, এখন ভালো করে ভেজে নিতে হবে, তা নাহলে আদা রসুনের কাঁচা একটা গন্ধ থাকবে। আর দেখতেই পাচ্ছেন, অবশ্যই এই চিকেন পুরটা অল্প তেলের মধ্যে করবেন, তাহলে যে কোনো পুর। আচ্ছা, এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 চা চামচ, আর গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি লবণ। যেটা বলছিলাম, এই চিকেন পুরটা রান্না করার সময় অবশ্যই একেবারে অল্প তেলে রান্না করবেন, তাহলে একদম তেল উপরে ভাসবে না। সেক্ষেত্রে হবে কি, যে কোনো এই পুরটা যখন কোনো নাস্তার ভিতরে আপনি দেবেন, তখন কিন্তু নাস্তাটা খুব ভালো করে সেট হবে। আর তেল তেলে থাকলে কিন্তু নাস্তাটা ভেতরে পুর হিসেবে দিলে খুব ভালো করে সেট হয় না, আলগা হয়ে উঠে আসে। এই জন্য বলছি যে এই চিকেন পুরটা রান্না করার সময় একদম অল্প তেলে রান্না করবেন। এ পর্যায়ে একটু পানি দিয়ে আমি মশলাটা আরও ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিয়েছি পাতাকপি বা বাঁধাকপি কুচি, আর আলু আর গাজর কুচি একসাথে দিয়ে এখন আমি রান্নাটা করে নেব। মোটামুটি 80% সেদ্ধ হবে, পুরোপুরি সেদ্ধ করব না, 80% সেদ্ধ হলেই হবে। কারণ এই পুরটা যখন আমি কোনো নাস্তার ভিতরে ঢুকিয়ে সেই নাস্তাটা আবার রান্না করব বা ভাজবো, তখন কিন্তু এই পুরটা একেবারেই পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে এবং গলে যাবে। এই জন্য একদমই পুরোপুরি সিদ্ধ করব না, 80% সিদ্ধ করব। রান্নাটা আমার প্রায় শেষের দিকে। সব মশলার সাথে সবগুলো সবজি ভালো করে মিশিয়ে নেড়ে নিচ্ছি, আর যেহেতু অল্প তেল দিয়েছি, অবশ্যই নাড়তে থাকতে হবে, ভালো করে নাড়াতে হবে, তা নাহলে নিচে লেগে যাবে। আর এই তো চিকেনটা দিয়ে দিলাম এই পর্যায়ে। আমি যদি এটা রান্না করে না রাখতাম, তাহলে কিন্তু এটা ফেলেই দিতে হতো। গরম করলেও কিন্তু এটার টেস্ট আসলে, যে জিনিসটার টেস্ট হয় না, সেটা কিন্তু গরম করলেও টেস্ট পাওয়া যায় না। গরমই ছিল, গরম করে আনা হয়েছিল। তো এই চিকেনটা কাজে লাগিয়ে দিলাম। এই চিকেন পুরটা দিয়ে আমি অন্তত 2 দিন নাস্তা বানাতে পারবো, এটা বলতে পারি। কিন্তু রান্নাটা প্রায় শেষের দিকে। ঢেকে আমি কিন্তু মিডিয়াম টু লো আঁচে রান্নাটা করছি, হাই হিটে না। এবার আমার ছিল মটরশুঁটি দিয়ে দিলাম, এটাও একটু সিদ্ধ করাই ছিল। আর বাকি যেই কাঁচামরিচ কুচি ছিল সেটা দিয়ে দিলাম, আরও একটু গোলমরিচের গুঁড়ো অ্যাড করলাম। আর লবণটা এই পর্যায়ে চেক করে নিয়ে, দরকার হয় আরও লবণ লাগলে আর একটু অ্যাড করে নেবেন। এই তো রান্না শেষ। কেমন লাগলো আমার আজকের এই আইডিয়াটা? অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে আপনারা সবাই আমাকে জানাবেন আমার রান্না আপনাদের কেমন লাগে, রেসিপি দেখতে কেমন লাগে। আর যারা এখনও লাইক দেননি, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিন। আর যারা এখন সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে যখনই এরকম মজার মজার রান্না আপলোড দিব, তখন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা সাবস্ক্রাইব করে নিয়মিত আমার ভিডিও দেখছেন, আমাকে সহযোগিতা করছেন, সবসময় আমার সাথে আছেন, সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আমি এখন নাস্তা বানানোর জন্য একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি, আর বাকিটা আমি, এই যে দেখতে পাচ্ছেন, গরম ভাতের সাথে কিন্তু অলরেডি আমরা একটু করে খেয়ে নিয়েছি। গরম ভাত অথবা রুটির সাথে কিন্তু অসম্ভব মজা লাগে এই চিকেন পোরটা। আর নাস্তা বানানোর জন্য আমি বাটিতে এক বাটি উঠিয়ে নিচ্ছি, আর বাকি যেটা থাকবে সেটা আমি একটা বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দেব। অন্য যে কোনো সময় যখনই নাস্তা বানাবো, তখন ডিপ ফ্রিজ থেকে 1 ঘন্টা আগে বের করে নিলেই হবে। ঝটপট নাস্তা তৈরির জন্য এরকম একটা পুর আপনারা বানিয়ে রাখতে পারেন, বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বেঁচে থাকলে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।